70 টাকায় বার্গারটা একদম ওয়ার্থ ইট। সাব স্যান্ডউইচটাও জোস। 130 টাকায় ভালো। বারবিকিউ রাইস বোলগুলোতে একটু সস বেশি থাকে, এটাতে সস কম। আমি ভাবলাম যে সস কম যেটা সেটা ট্রাই করলেই বেটার হয়। হচ্ছে বারবিকিউ রাইস বোল প্রচুর ট্রাই করা হয়েছে। আমার কাছে সবসময় এই কোল্ড কফিগুলো খুবই জোস লাগে। ঠান্ডা হয়েছে তো কী হয়েছে, তারপরে ভালো লাগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দিস ইজ রাফি ফ্রম 501 Days with Foodie রাফি। আজকে আমরা বনশ্রীতে এসে পড়লাম হচ্ছে ক্যাফে স্পার্টানে। সো এটার লোকেশনটা হইতেছে ব্লক এফ আর কি। তারপর আমি লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বাজেট হচ্ছে আমাদের 400 টাকা। 400 টাকা বাজেটে আমরা কী খেতে পারি চলেন ভিতরে যেয়ে দেখে নেওয়া যাক। ওকে, সো আমরা ক্যাফে স্পার্টানের ভিতরে এসে বসলাম। এখানে হচ্ছে অনেকগুলো আইটেম আমি জিজ্ঞাসা করলাম যে অনেক ম্যাক্সিমাম আইটেমই ওনাদের চলে, বাট যেহেতু আমাদের বাজেট 400 টাকা, বাজেট ফ্রেন্ডলি করব। সো 400 টাকা বাজেটে আমি কয়েকটা আইটেম নিতে চাচ্ছিলাম, যেহেতু রেস্টুরেন্টটা একটু ছোট, প্লাস এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু কম বলা যায়। তো এখানে তাছাড়া হইতেছে এখানে যে আইটেমগুলো আমি দেখলাম, বার্গার আছে, চিকেন বার্গার, বিফ বার্গার, বাট আমার কাছে মনে হলো যে মিনি বার্গারটা ট্রাই করব। তো চিকেন মিনি বার্গার 70 টাকা, এটা একটা নিতেছি। এটার সাথে হচ্ছে সাব স্যান্ডউইচ আমি চিন্তা করলাম এখানে ট্রাই করা যায়, সেটা হচ্ছে চিকেন সাব স্যান্ডউইচ যেটা 130, এইটা একটা নিতেছি। এটার সাথে হচ্ছে যেহেতু একটু লাঞ্চ করার টাইমে আসছি, রাইস বোলের মধ্যে এখানে বারবিকিউ চিকেন রাইস বোল আর হচ্ছে মাঞ্চুরিয়ান চিকেন রাইস বোল, সো দুইটাই আছে। বাট আমি হচ্ছে অনেক জায়গায় যেহেতু ম্যাক্সিমাম জায়গায় বারবিকিউ চিকেন রাইস বোল ট্রাই করা হয়, তাই হচ্ছে এখানে আমি মাঞ্চুরিয়ান চিকেন রাইস বোল নিচ্ছি 140। দুইটা প্রাইসই সেম, বাট মাঞ্চুরিয়ানটা নিচ্ছি আর কি 140 এটা। আর এটার সাথে ঠান্ডার সময় তারপর হচ্ছে একটা শেক নিব, সেটা হচ্ছে মোকা কফি, সেটা হচ্ছে 60 টাকা, এটা একটা। সো 400 টাকা বাজেট একদম অ্যারাউন্ড ফিক্স মনে হয় 400 টাকাই হচ্ছে। সো আপাতত ফুডের জন্য ওয়েট করতেছি, আসার পরে জানাচ্ছি কেমন লাগে। ওকে, সো আমাদের 400 টাকা বাজেটের ফুড এসে পড়ছে, 10 মিনিটের মধ্যেই আমরা ফুডটা পেয়ে গেছি। সো আলটিমেটলি ফুডগুলোর সাথে প্রাইস সহ ইন্ট্রোডিউস করে দেয়। এটা হচ্ছে চিকেন সাব স্যান্ডউইচ, এটা হচ্ছে 130 টাকা। এটা হচ্ছে মাঞ্চুরিয়ান চিকেন রাইস বোল, এটা হচ্ছে 140। সো বারবিকিউ ডিফারেন্ট একটু ট্রাই করার জন্য এটা নেওয়া। আর এটা হচ্ছে চিকেন মিনি বার্গার, এটা হচ্ছে 70 টাকা। আর সাথে আমরা একটা মকা কোল্ড কফি নিছি, এটা হচ্ছে 60 টাকা। সো একদম পুরো কাটায় 400 টাকা বাজেট। সো কোনটা দিয়ে শুরু করা যায়? চিকেন মিনি বার্গার দিয়ে আমরা শুরু করি। আচ্ছা, সো আমরা হচ্ছে ফার্স্টে চিকেন মিনি বার্গার দিয়ে শুরু করি। চিকেন মিনি বার্গারটা দেখি 70 টাকায় কেমন লাগে। সো এখানে ভালো চিকেনের অ্যামাউন্ট, মেয়োনিজ আর হচ্ছে যে পেঁয়াজটা দেখা যেতেছে সুন্দর একটা পেঁয়াজ। চিকেনের অ্যামাউন্ট ভালো আছে আর মেয়োনিজের অ্যামাউন্টটা অনেক ভালো। দেখি খেয়ে কেমন লাগে। টাকায় বার্গারটা একদম ওয়ার্থ ইট। সসও ভালোই অ্যামাউন্ট, প্লাস চিকেনের অ্যামাউন্টটা, চিকেনটা খেয়ে মজা লাগলো। আর বানটা যে এরকম সফট থাকা দরকার ওই রকমই আছে। তো এটা 70 টাকা ওয়ার্থ ইট বার্গার। ওকে, সো আমরা হচ্ছে যেহেতু যে ইসের সস অনেক বেশি ছিল বার্গারে, তো ওই সসটা এখানে লাগাই ফেলি, কারণ হোদায় ফেলা লাভ নেই। সাব স্যান্ডউইচটা ভিতরেও চিকেনের অ্যামাউন্ট কিন্তু ভালো দেখতেছি, ক্যাপসিকাম, তারপর হচ্ছে লেটুস, অনেক কিছুই আছে। সো লেটস ট্রাই, দেখি 130 টাকা ওয়ার্থ ইট হয় নাকি।
সাব স্যান্ডউইচটাও জোস, 130 টাকায় ভালো। আর মেন কথা হইতেছে মাঝখানে চিকেন আর যেগুলা মানে ক্যাপসিকাম, তারপর হচ্ছে গাজর, এগুলোর অ্যামাউন্ট একদম ভালোই আছে। তো এটা 130 টাকা ওয়ার্থ ইট, বাট বার্গারটা বেশি মজা ছিল। বাট চিকেন চিজ স্যান্ডউইচটাও, চিকেন সাব স্যান্ডউইচটাও ভালো। ওকে, সো এবার হচ্ছে আমাদের চিকেন রাইস বোল, যেটা মাঞ্চুরিয়ান চিকেন রাইস বোল, এটা ট্রাই করার পালা। সো এটা 140 টাকায় মনে হচ্ছে রাইস বোলের অ্যামাউন্ট ভালোই আছে। সো দেখি ট্রাই করে, শুধু রাইসটাই ফার্স্ট আমি খাই আগে, আমার তো এটা অভ্যাস। বারবিকিউ রাইস বোলগুলোতে একটু সস বেশি থাকে, এটাতে সস কম। আমি ভাবলাম যে সস কম যেটা সেটা ট্রাই করলেই বেটার হয়, অথচ বারবিকিউ রাইস বোল প্রচুর ট্রাই করা হয়েছে। আমার কাছে রাইস বোলটা ভালো লাগছে, বাট যদি কম্পেয়ারিং করি বার্গার বা সাব স্যান্ডউইচে যে পরিমাণ মজা পাইছি ওই রকম না, চলে আর কি, বাট টেস্ট চলে ভালো। ওকে, সো ভিডিওর এন্ডে আমরা আছি। তো এখানে মকা কোল্ড কফি ট্রাই করতে করতে ওভারঅল 3টা খাবারের এক্সপিরিয়েন্স বলতেছি, আমাদের খাবার শেষ আলটিমেটলি, এইটাই খালি খাওয়া বাকি। সো এটা আগে ট্রাই করি। প্রচুর ভালোই কোকো পাউডার দিছে উপরের দিকে। আমার কাছে সবসময় এই কোল্ড কফিগুলো খুবই জোস লাগে। ঠান্ডা হয়েছে তো কী হয়েছে, তারপরে ভালো লাগে। সো এইটাও টেস্টও ভালো, 60 টাকা এটা ওয়ার্থ ইট। কোকো পাউডারের অ্যামাউন্টটা ভালোই ছিল। সো ওভারঅল আমরা যে 4টা আইটেম বলি, মানে মেইন আইটেম যদি ফুড আইটেমের মধ্যে 3টা, আর একটা বেভারেজ, এটা 3টা আইটেমের মধ্যে চিকেন মিনি বার্গার 70 টাকায় পারফেক্ট ওয়ার্থ ইট ছিল। চিকেন সাব স্যান্ডউইচ ভালো ছিল। রাইস মাঞ্চুরিয়ান রাইস বোল বোথ ওটার থেকে একটু কম ভালো ছিল, বাট ভালোই ছিল। আর মকা এটা জোস, 60 টাকা ওয়ার্থ ইট প্যাকেজ। যদি রেটিং করা লাগে তো ফার্স্ট হচ্ছে আমার কাছে মনে হয় যে প্রথম হচ্ছে চিকেন মিনি বার্গার উইল উইন, ওটা ফার্স্ট বেস্ট ছিল, 70 টাকা ওটা বেস্ট ছিল। সস প্লাস চিকেন অ্যামাউন্ট অস্থির। তারপর হচ্ছে চিকেন চিজ স্যান্ডউইচ, তারপরে এইটা, তারপরে হচ্ছে রাইস বোলটা হচ্ছে 4th আমি রাখবো। বাট ওভারঅল এক্সপিরিয়েন্স আজকের ভালোই, 400 টাকা বাজারে একটা ভালোই খাবার হইলো বনশ্রীতে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন কোনো এক জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।